ওর মধ্যে ঢোকে না কেউ? না, ওটার মধ্যে যায় না। একদিন গেছিল কথা বলে মিঠু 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 মা মিঠু মা। কেউ বেশি কথা বলতে লাগলে হাইটে ঝগড়া করা করে। ঠিক কথা মিঠু মিঠু খাওয়া দিবি নি, খাওয়া ডুবটা মিঠু না, রাগ করে না, রাগ করে না। মোবাইল ভাই মোবাইল না না মিঠু কও মিঠু থা অত থা রাগ নিচে উঠে যায়। মিঠু তাই ভেঙে গেল। মিঠু এর আগে যখন উঠে গেছিল মোবাইল দেখে নিচে না গেছিল এই পাখিটা সর্বপ্রথম বাচ্চার থেকে পালছিলাম, বাচ্চার থেকে পালার পরে এটাকে কথা শিখাইছি। খাবার খাবার দিয়ে না কেন কাজু বাদাম দিয়ে গরম তো করেই না ও। এই পাখিটা মিঠু বলে, মেয়ে মিঠু বলে, মিঠু কাকা বলে, আবার অনেক রকমের টন করে। আসো মিঠু ভয় করতেছে, মিঠু লোকজন মেলা দেখেছে, এই দিও চুমু দাও চুমু দাও চুমু দাও ভয় করতেছে, মেলা লোক দেখেছে তো। এই পাখিটা আমার কাছেই ছিল, তারপরে আমার এক দাদা আমার থেকে পছন্দ করে নিয়ে আসছে। কেউ বাড়িতে বাড়াতে লাগলে সে এসে যায়। আমি দীর্ঘ 3 মাস মতো পালন করছিলাম, আর দাদা আজকে 1 বছর পালন করছে। একাই ডাকে, গাছে ছিল তো আমরা খুঁজেই পাই না, ওর লোকজন দেখি মিঠু কাকা মিঠু কাকা, পরে আমাদের গাছ ধরে আনা হয়েছে। একটু কাজু বাদাম খাগা, একটু মুখের দিয়ে খাবার দেগা। আসো নামো বলেন দেখ মিঠু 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 আমার কাছে 2.5 মাসের মতো বয়সে কথা শিখছে, তারপরে দাদার কাছে কথা শিখছে অনেক কথাই। ওই মিঠু কই মিঠু চুমু দাও তো মিঠু কথা না কইলেও বাইরের খাসাই খোয়া লাগবে কথা করতে। আর একটা ভাবে কথা কয়, এই ঘরের মধ্যে কেউ না থাকলে আমি যখন পূজা দিতে আসি তোর সেই কেসন নজর করে ঝগড়া করে তুই চলি বাড়ি আয়, দেখ ওই এমনি ঝগড়া করবি না। তারপরে যখন চেঁচাতি লাগবে না তখন হচ্ছে কথা বলো মিঠু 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 মার মিঠু মার। লোকজন ছয়লে বসুক, ঘরে বসুক, লিখনের ডাক দাও, লিখনের দেখি কি করে বেশি। মিঠু মিঠু কাকা মিঠু। এই পাখিটা কেনা মোটামুটি আমার 7-8 মাস মতো হচ্ছে। আমার এখান স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে মুনিম, ওনার কাছ থেকে আমি পাখিটাকে কিনি। যা বাড়ি যা। আবার বারান্দায় যদি মুরগি বিড়াল বিড়াল মিঠু মিঠু রাগ হয়েছে মিঠু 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 হাতে নেয় তা লাল করে নেয়। কেনার সময় পাখিটা বেশি কিছু তো বলতে পারতো না, জাস্ট ওই মিঠু মিঠু একটু বলতো, আর 2-1টা শীষ দিত। হাতে নিয়ে কাঁধে নিলেই কথা বলবে না। বসা
কেমনটা কি জানি মিঠু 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 ওখানে খাসায় রেখে দিয়ে চুপচাপ থাকা লাগবে। আরে ও সকালবেলা কেবলই তোমরা কথা বলছি ঝগড়া করছে, কেউ তোমার সাথে কথা করছে না মিঠু। মিঠু মিঠু মুখ কাটু মিঠু মিঠু অত বড় নাও করতে পারে মিঠু আমি রান্না করতে সময় মিঠু মিঠু খাওয়া খাওয়াতেছে তো মিঠু মিঠু ঘরে ঠেছে গিয়ে দেখ কি কথা বলে দেখেছি না খাওয়ার গ্লাস সব খাওয়াই দেওয়ার জন্য হাকর খাওয়া দিবেন মিঠু মুখে খাওয়া নিয়ে আইছে খাওয়া মিঠু খাইস না খা মিঠু আগত তুই আগত খাওয়া দি ওই দেখ আগত মিঠু দুইবার কইছে এই ক্যাসল নাচরি মিঠু মিঠু কাকা করলো ওই দেখ খাওয়া নিয়ে আইছে তাই দিও লাগাই খাওয়া নিয়ে আইছে খাওয়া দিবি সেই ঝগড়া করে রে মিঠু হাই কিসে মিঠু জি গরম পড়েছে দরকার নেই চলে বাইরে যাই ওই খাসার মধ্যে খাসার মধ্যে রাখি বাইরে রাখা দেখে লোকজনের কথা এমনি ঝগড়া করবি না ঝগড়ু করে গোসল করে আসো মিঠু কাকা হাতে মিঠু কাকা আসো মিঠু খাসায় ওঠো ও দাবি না আসো মিঠু আসো খাসায় ওঠো মিঠু আসো মিঠু খাস পছন্দ হচ্ছে না মিঠু যাও হাত দিয়ে যাও ওরকম একটা ধারণা মিঠু ওর সাথে পুরাতন সব দুটো আছে দাদা বই দিতে পাঠাই কিন্তু দেখা গেল আমাদের বাড়িতে তো ফ্যামিলি মেম্বার অনেক বেশি, তো থাকার কারণে সবাই এর সাথে মানে কথাবার্তা বলে, তো আস্তে আস্তে পাখিটা অনেক কিছুই শেখে। তো মিঠু কাকা, মিঠু মা, মিঠু কুটুম আইছে, তারপরে ধরেন 10 থেকে 12 রকম শীষ দিতে পারে, শীষ দিয়ে মিঠু বলে। আবার হচ্ছে আমাদের পাশে অনেক বিড়াল আছে, বিড়ালের ম্যাও ম্যাও ডাক অনুকরণ করে। আবার আমাদের বাড়ির আমার মা যিনি আছে উনাকে দেখলে যদি খিদা লাগে তো মিঠু মা বলে ডাকে। আমার মা যতক্ষণ খেতে না দিবে ততক্ষণ মিঠু মা বলেই ডাকতে থাকে। তাছাড়াও বাড়ির সবার এমনি খুবই আদরের। তাছাড়াও 2 বার একটু অ্যাক্সিডেন্টের কারণে মানে বাইরে উড়ে চলে গেছে, আমরা খুঁজে পাই নাই, অনেক খোঁজাখুঁজির পরেও পাই নাই, হতাশ হয়ে গেছি। তো দেখি আমাদেরই বাসার আশপাশের কোনো গাছে আমাদের উদ্দেশ্য করে এই মিঠু কাকা কিংবা শীষ দিয়ে ডাকতেছে। তো আমরা দেখার পরে ডাকাডাকি করার পরে কাছে উড়ে এসে নামছে, অথবা আমরা গাছে ওঠার পরে আমাদের কাছে আসছে, তখন নিচে 2 বার এমন উড়ে গেছে, 2 বারই এমনভাবে আবার চলে আসছে। মিঠু মিঠু জানা গেছে বেশি নাকি মিঠু? আসো জানে পরেশান হয়ে গেছে। মোবাইলে ভিডিও করা আছে কথা বলার, দেখে নিয়ে আসেন তো স্পষ্ট আছে। হ্যাঁ স্পষ্ট নিয়ে আসেন ওইটা। দেখুন দেখো তো, ওই যে তোমার মোবাইলে ভিডিও করা আছে মিঠু। এবার বলবেন মিঠু এবার রেকর্ড করেন। বয় এই খাটের উপর যাবেন, কথা বলবেন মিঠু। মিঠু চুপ রেখে কথা বলবেন। কথা বলেন। মিঠু মা মিঠু মা
মিঠু মা ম্যাও কর ম্যাও ম্যাও মিঠু মিঠু চুমুতে ঠোঁটে চুমুতে ভাবসে গেছে করবি না দেখুন হাতে নে আর তোকে হাতে নে করবি না মিঠু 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 হাতে মিঠু। কাঁধে বসানে করবি না হাতে আসো না মিঠু মিঠু মিঠু